গুড মর্নিং এভরিওয়ান। আমরা আছি গ্রিন নেচার রিসোর্ট সুগন্ধা বিচে। আজকে এখান থেকে আমরা এখন চেক আউট করে যাচ্ছি আরেকটা রিসোর্টে, সেটা হচ্ছে কলাতলি বিচে অবস্থিত। বাংলাদেশের অন্যতম সেরা একটা রিসোর্ট, সেটা হচ্ছে সাইমন বিচ রিসোর্ট। আপনারা অনেকেই হয়তো এর সাথে পরিচিত আছেন। আমরাও চলে আসলাম সাইমন বিচ রিসোর্ট। এটা কলাতলি বিচের একেবারে বিচ ফ্রন্টে অবস্থিত। আমরা 12টার দিকে চলে এসেছিলাম, রুম খালি ছিল, তাই আমাদের চেক ইন করতে সময় লাগেনি। এর আগে আমরা যে রিসোর্টে ছিলাম তার বিস্তারিত ব্লগ আমার আছে এই যে গ্রিন নেচার রিসোর্টের। আপনারা চাইলে আগের ব্লগটা দেখে নিতে পারবেন, এবং ব্লগের শেষে আমি শেয়ার করব আমার এই দুটো হোটেলে থাকার এক্সপিরিয়েন্স। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ট্রাভেল বুক বিজি কক্সবাজার সিরিজের সাইমন বিচ রিসোর্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি খুবই জনপ্রিয় একটা 5 স্টার মানের রিসোর্ট, সাইমন বিচ রিসোর্ট। এটা একেবারে কলাতলি বিচের ফ্রন্টে অবস্থিত। আমরা 12:30-তে চেক ইন করলাম, যদিও ওদের চেক ইন টাইম দুপুর 2টা বা 2 o'clock-এ, কিন্তু রুম খালি ছিল বিধায় আমাদেরকে দিয়েছে। আমরা দুটো রুম নিয়েছিলাম টুইন বেডের। আমাদের 4th ফ্লোরে আমাদের রুমটা ছিল। আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এই সাইমন বিচ রিসোর্টের রুমগুলো অনেক বড় অন্যান্য হোটেলের তুলনায়। শুরুতে একটা ক্লোজেট, তার পাশে একটা নিচে ফ্রিজ, উপরে টি কফি কর্নার। ক্লোজেটটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ক্লোজেটটা খুলে এরকম লাইটিং দেখতে পারবেন, আর হ্যাঙ্গার ব্যবস্থা আছে, লকার আছে, যেটা গ্রিন রিসোর্টে আমরা পাইনি লকার। আর রুমটা কিন্তু অনেক সুন্দর একটা, মানে খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। নিচে একটা ফ্রিজ ছিল, ফ্রিজটা অবশ্য খালি ছিল, ফ্রিজে তেমন কিছু ছিল না। আর ড্রয়ারগুলো ছিল, আর এখানে সব ফার্নিচারগুলো একেবারে ডার্ক কালারের, যেটাকে বলে তেঁতুল বিচির কালার, ওক কালার যেটাকে বলা যায়। এখানে লাগেজ রাখার একটা সুব্যবস্থা আছে, সেটা আমরা গ্রিন রিসোর্টে পাইনি, গ্রিন নেচার রিসোর্টে। আর বেডগুলো বেশ সুন্দর গুছানো পরিপাটি, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আর বেডের মানে শোয়ার জন্য খুবই ভালো, খুব বেশি শক্ত না আবার নরমও না, কমফোর্টেবল। আর একটা কাউচ আছে এরকম, আর এর পাশে একটা বারান্দাও আছে। আর এর প্রাইসটা ছিল ডিসকাউন্টের পরে আমরা এটাতে পেয়েছিলাম সম্ভবত 6,800 এরকম হবে। আসলে প্রাইসটা কিন্তু আপনার উইকডে, উইকেন্ড এবং বিভিন্ন সিজন ওয়াইজ ভ্যারি করে। আপনারা যে সময় আসবেন ওদের ফেসবুক পেজ চেক আপ করে দেবেন। আর ব্রেকফাস্টের জন্য আমাদেরকে কুপন দেওয়া হয়েছিল, আমরা সেটা দেখালাম আপনাদেরকে। ওদের ব্রেকফাস্ট টাইমটা হচ্ছে সকাল 7:30 থেকে 10:30। আপনারা যদি একটু আর্লি মর্নিংয়ে ব্রেকফাস্ট খেতে চান তাহলে কিন্তু সবগুলো আইটেম ভালো মতো পাবেন, সেটা যে কোনো রেস্টুরেন্টের। ওদের ওয়াশরুমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এই যে শাওয়ার প্লেসটা খুবই আলাদা। এই দেখুন কন্টেনারে শ্যাম্পু, সাবান, কন্ডিশনার, এটা নতুন অ্যাড করেছে। আমি আগেও সাইমন বিচ রিসোর্টে এসেছি, কিন্তু তখন ছোট ছোট একটা টিউবের ভিতর দেওয়া হতো। এভাবে করে দিলে কিন্তু একদিকে নিতে সুবিধা, এবং আমার মনে হয় এটা ভালো বেশ। আর এই যে ওদের বেসিন এরিয়াটা, পানির ফ্লোটাও বেশ ভালো। আর টয়লেট্রিজের মধ্যে ছিল কোম, তারপর শাওয়ার ক্যাপ ছিল, টুথপেস্ট, টুথব্রাশ আর লোশন ছিল, আর হেয়ার ড্রায়ার আছে ওদের, আর বড় একটা মিরর, আর ছোট একটা প্ল্যান্ট ছিল। আর এইসবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেক বেশ বড় ওদের, মানে ওয়াশরুমটা বেশ বড় হলেও কিন্তু ভালো লাগে। আমরা পুল এরিয়াতে চলে আসলাম। এই পুল এরিয়াটা থেকে কিন্তু খুবই চমৎকার একেবারে সমুদ্রের একটা ভিউ পাওয়া যায়।
তাই যারা হচ্ছে মানে সি ভিউ রুম নেবেন না তারাও কিন্তু এই পুলে এসে এখানে সুন্দর করে একটা সি ভিউ একটা দৃশ্য পেয়ে যাবেন। এই যে এইখানে রুমগুলো হচ্ছে সি ভিউ, আর ব্যাক সাইডে হচ্ছে আপনার হিল ভিউ বলে সেগুলোকে, বা সিটি ভিউ বলা যায়। আর ওদের এই যে লবিটাও খুবই সুন্দর, আর ওই যে বেতের সব লাইটিংগুলো বেত দিয়ে তো করা হয়েছে। আমরা সন্ধ্যায় নাস্তা করতে চলে আসলাম ওদের যে রেস্টুরেন্টটা আছে রিসেপশনের সামনে। এখানে 3টা রেস্টুরেন্ট আছে। বিকালবেলা এখানে বিভিন্ন পেস্ট্রি তারপরে এগুলো পাওয়া যায়। আর এই যে সুইমিং পুল এরিয়াতেও এগুলো পাবেন। আর সুইমিং পুলের সামনে একটা মিনি রেস্টুরেন্ট এবং জিম আছে। জিমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 2টো জিম আছে এখানে একটা, এবং এই ফ্লোরে আরেকটা আছে, আরেকটা সম্ভবত উপরের কোনো একটা ফ্লোরে আছে। নিচে সন্ধ্যায় মিউজিকের আয়োজন করা হয়েছিল, লাইভ মিউজিকের। স্থানীয় ছোট ছোট ছেলেমেয়েরা এবং ইয়াং জেনারেশনের কিছু ছেলেমেয়েরা চমৎকার বাংলা মিউজিক এবং লোকাল কিছু মিউজিক গাচ্ছিল। গেস্টরা সবাই এনজয় করছিল, কারণ সন্ধ্যার পরে কিন্তু খুব একটা বেশি অ্যাক্টিভিটিস থাকে না ট্যুরিস্টদের, তাই এরকম কিছু আয়োজন হলে বেশ ভালোই একটা সময় কাটে। যাই হোক, আমরা তারপরে রাতে ডিনার করতে চলে আসলাম। খুবই বৃষ্টি হচ্ছিল, তাই আমরা পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, মানে সেটা হচ্ছে সি ক্রাউনের রেস্টুরেন্ট ছিল, অ্যালবাট্রস। এখানে আমরা অনেকবারই খেয়েছি, এখানকার খাবার কিন্তু অনেক ভালো। ওদের মানে কুকটা ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই আমরা খিচুড়ি, মাংসের ভুনা, ডিম ভুনা, বেগুন ভাজা এগুলো দিয়ে খুব মজা করে পেট ভরে ডিনারটা সেরে নিলাম। আমি খেয়ে বলছি আপনাদেরকে কেমন হচ্ছিল। বেগুন ভাজাটা খুবই মজা ছিল, মচমচে। এটার মধ্যে বেসন দিয়েছে সম্ভবত, বেসন দিলে এরকম মচমচে হয়। যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালবেলা আমরা আবার চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। এখানে কিন্তু হিউজ পরিমাণে ব্রেকফাস্টের আয়োজন করা হয়। গ্রিন নেচারের সাথে যদি কম্পেয়ার করে তাহলে বলবো সাইমনটা আসলে বেস্ট। আমার মানে যতগুলো আমি 5 স্টার মানের হোটেলে ছিলাম কক্সবাজারে, এর মধ্যে আমার সাইমনটা অন্যতম ভালো লেগেছে। সাইমন আর যেটা ছিল সি পার্ল, এই দুটোর ব্রেকফাস্ট হচ্ছে অনেক ভালো। অনেক রকমের বেকারিজ আইটেম, ওদের একটা শ্রীলঙ্কার কর্নারও আছে। যারা শ্রীলঙ্কান ফুড ট্রাই করতে চান তারা এখান থেকে খেতে পারেন। আমি একটু স্যুপ নিয়ে নিচ্ছিলাম শ্রীলঙ্কার কর্নার থেকে, আর বাকি খাবারগুলো একটু নারকেলের মতো ছিল। আর একটা ফিশ পান নিয়েছিলাম, অন্যগুলো আসলে ট্রাই করিনি। আমি কিছু লুচি আর ভাজি এগুলো নিয়ে আর ডিম পোচ করে নিয়ে আসলাম। স্বাদগুলো ভালোই ছিল। আলু ভাজাটা বেশি ভালো লাগেনি, মানে একটু ভর্তা ভর্তা হয়ে গিয়েছিল। আর বাকি আইটেমগুলো বেশ ভালো ছিল। এরপর সালাদ কর্নারটায় চলে আসলাম। আসলে ওদের খুবই মজার মজার ভর্তা ছিল। সকালবেলা না হলে আসলে আমি মনে হচ্ছিল যে ভাত দিয়ে ভর্তাই খাই। অনেক রকমের শুটকি এবং লোকাল ফিশের ভর্তা ছিল সেখানে। আর এখানে একেবারে লাইভ কিচেনে আপনাকে আপনি যেভাবে খেতে চান সেভাবে আপনি ডিম একটা প্রিপেয়ার করে দিচ্ছিল। আজকের আইটেমের মধ্যে ছিল মানে চিকেন তেহারি ছিল, তারপরে ডাল মাংসের ভুনা ছিল, চিকেন ভুনা ছিল, লুচি ছিল। একদিন আসলে এক একটা আইটেম থাকে। এছাড়া ওয়াফেল ছিল, নুডলস, পাস্তা এগুলো ছিল। আর পরোটা না, সম্ভবত এটা লুচি আজকে ছিল। আর খিচুড়িও ছিল। আর এদিকে ইংলিশ ব্রেকফাস্টের মধ্যে ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড এবং অন্যান্য মানে যেগুলো থাকে সেগুলোই ছিল। কেকস ছিল বিভিন্ন রকমের, আর জুস ছিল কয়েকটা। এই যে ডিটক্স ওয়াটার ছিল, তারপরে যে বানানা মিল্ক শেকটা ছিল, এটা খুব বেশ মজা ছিল, আমি এটা খেয়েছিলাম। আর ফ্রেশ ফ্রুট জুসের মধ্যে পাপায়া জুস ছিল। যা খাওয়া দাওয়া করে আমরা আবার চলে আসলাম। আসলে আরও কিছু খেয়েছিলাম, আপনাদেরকে দেখাই যে এখানে মানে এগুলো আপনারা ট্রাই করতে পারেন, মানে খই মুড়ি এগুলোও ছিল।
মানে এই সামনের অংশটা থেকে বসতে পারলে আরও বেশি সুন্দর করে সমুদ্রের ভিউটা পাওয়া যায়। তাই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এই ছিল আমার সাইমনের ব্লগ। আমরা চেক আউট করে নিলাম। আমাদের বাস ছিল 11:30টায় সোহাগ এলিট ক্লাসে। আপনাদের সাথে জার্নিটাও শেয়ার করব। এবং সবশেষে আমি বলে দিব আমার কাছে কোন হোটেলটা বেশি ভালো লেগেছে, গ্রিন নেচার বা সাইমন, এবং কোথায় থাকলে আপনাদের মানি ওর্থ ফর মানি হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা সোহাগ কাউন্টারে চলে আসলাম। এটা সি প্যালেস হোটেলের পাশেই অবস্থিত, ইনফিনিটির নিচে এই সোহাগ কাউন্টারটা। আমাদের বাস ছিল 11:30-তে, তবে একটু লেট হবে মনে হচ্ছে। অলরেডি এখন 11:20 বাজে, বাস এখনও আসেনি। আপনাদেরকে ভিতরে বসার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ওয়েটিং জোন আছে, চাইলে ওয়েট করতে পারেন। বাংলাদেশের যে বাসগুলো আছে ঢাকা টু কক্সবাজার, এর মধ্যে সোহাগের মানে সিটটা কিন্তু সবচেয়ে ভালো। যারা মানে বসে আসতে চান তাদের জন্য এই সিটটাই মানে সোহাগটাই বেস্ট। তবে রাতের বাসগুলো বেশি ভালো, ডাবল ডেকারগুলো। আর এই বাসটা মানে একটু পুরানো, সিটগুলো যদিও একই রকম, লেগ স্পেসও অনেক ভালো। তবে ডাবল ডেকারেরটা অনেক বেশি নতুন এবং ঝকঝকে তকতকে। আমাদের বাস ছেড়ে দিল 11:15টার দিকে। আমরা কলাতলি রোড ধরে চলছি। যদি জ্যাম না থাকে তাহলে আমরা বিকালের মধ্যেই হয়তো বা পৌঁছে যাব, আর জ্যাম থাকলে রাত হবে। পথে যেতে যেতে আপনাদের সাথে আমার হোটেল এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আমরা দুদিনের জন্য কক্সবাজারে এসেছিলাম। প্রথম দিন আমরা ছিলাম গ্রিন নেচার রিসোর্ট, সেটা একটা নতুন রিসোর্ট, এটা সুগন্ধা বিচে, এবং পরবর্তীতে আমরা ছিলাম সাইমন বিচ রিসোর্টে। আমাদের বাস ইতিমধ্যে চলে এসেছে ফোর সিজন। এখানে আসতে 2 ঘন্টা মতো লেগেছিল, একটু জ্যাম ছিল রাস্তায়। ইদানিং প্রচুর জ্যাম থাকে। আসলে ঢাকা কক্সবাজার রাস্তাটা আরেকটু ডেভেলপ হলে আমার কাছে মনে হয় ভালো হতো। মানে অনেক বেশি জ্যাম থাকে, যে বাইপাস করে কোনো রাস্তা করা গেলে ভালো হতো। আমাদের এবার ইচ্ছা ছিল আসলে ট্রেনে আসার, কিন্তু ট্রেনের টিকিট একেবারেই অ্যাভেলেবেল না। 4টা টিকিট কোনোভাবে ম্যানেজ করতে পারিনি। অনেক দিন ধরে ট্রাই করলাম, কিন্তু 2টো বা 3টা টিকিট পাওয়া যাচ্ছে। শোভন ক্লাসে পাওয়া যায়, কিন্তু এসি কেবিন বা এসি চেয়ার এগুলো কিন্তু সহজেই অ্যাভেলেবেল না। যাই হোক, এখন আমরা চলে এসেছি চিটাগংয়ে দেখতে দেখতে। বিকাল হয়ে গেছে, এখন আমরা নামাজ পড়ে রওনা হলাম আবার। এরই মধ্যে বাস চলে আসলো আমাদের কুমিল্লাতে। এরপরে আমরা চলে আসলাম। এখন আমি আপনাদের বলছি, আপনাদের টাকাগুলো দেখে বোঝাতে যাচ্ছি আসলে ওর্থ ফর মানি আপনাদের কোন হোটেলটা হবে, সাইমন নাকি গ্রিন নেচার। এই দুটোর মধ্যে আমি কোনটা বলবো যে আমার টাকা অনুযায়ী আমার মানে সার্ভিসটা পেয়েছি। গ্রিন নেচার রিসোর্টটা অনেক সুন্দর ছিল যদিও, কিন্তু লোকেশন ওয়াইজ এটা একদম সামনে থাকলেও এখানে আসাটা একটু ডিফিকাল্ট। সামনের রাস্তাটা একটু ভাঙা ছিল, কিন্তু হোটেলটা বেশ সুন্দর ছিল। তবে ওদের মানে সার্ভিসটা আরও বেশি, মানে লোকজন একটু কম। সার্ভিসটা আমি কম্পেয়ার টু সাইমনের মতন হবে না। আমার মনে হয় ওদের মানে আরেকটু বেশি রিজনেবল প্রাইস রাখা উচিত ছিল নতুন হিসাবে, কারণ এখানে রুমগুলো কিন্তু অনেক ছোট সাইমনের তুলনায়, কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। সুইমিং পুলটা বেশ ভালো ছিল সাইমনের থেকে। আমার মনে হয় এই সুইমিং পুলটার দিকে বেশি সুন্দর। আর ব্রেকফাস্টের কথা যদি বলি, আমি বলবো যে সাইমন ইজ দ্য বেস্ট। সাইমনের ব্রেকফাস্ট অনেক ভালো, অনেক উন্নত এবং অনেক মজার। আর এই যদি মানে সৌন্দর্যের কথা বললে আমি বলবো হ্যাঁ, গ্রিন নেচার রিসোর্টটা অনেক সুন্দর। ওদের সামনের জায়গাটা বেশ সুন্দর, কিন্তু মানে সন্ধ্যার পরে ওদের কোনো তেমন অ্যাক্টিভিটিস নাই। আর রুমের ভিতরে আমার কাছে মানে অনেক বদ্ধ লেগেছিল। আর সাইমনটা অনেক বেশি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিনলিনেস, ওর্থ ফর মানি সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে সাইমন বেশ। আমি 10-এর ভিতরে সাইমনকে যদি দিতে পারবো 9.5, আর গ্রিন নেচারকে আমি
6.5 থেকে 7-এর মধ্যে রাখছি। তবে গ্রিন নেচার রিসোর্ট হয়তো আরও আস্তে আস্তে ভালো হবে সে আশা করছি। দুটো রিসোর্টই আমার কাছে ভালো লেগেছে। আর ব্রেকফাস্টটা অবশ্যই সাইমনের ভালো লেগেছে, আর সার্ভিস সব কিছুই এর ভালো ছিল। এর পরবর্তীতে যদি আমি আসি তাহলে সাইমন বিচ রিসোর্টটাই আমি আমার চয়েসে রাখবো। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনারা এটা দেখে আপনাদের যারা এই রিসোর্টগুলোতে যাবেন একটু হলে উপকার হবে। আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি ভিডিও করি আসলে নিজের যে আমার এক্সপিরিয়েন্সটা যেটা আমি অনুভব করি সেটা দিয়ে, আমার এক্সপিরিয়েন্সের সাথে অন্যদের এক্সপিরিয়েন্স এবং মতামতের মিল নাও হতে পারে, সেটা সম্পূর্ণই আসলে আমার ব্যক্তিগত মতামত। তাই আপনাদের সিদ্ধান্ত কিন্তু আপনাদেরই সিদ্ধান্ত, আমি শুধু আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। এই ছিল আমার আজকের এক্সপিরিয়েন্সটা, দুটো রিসোর্ট কিছু মিলে একটা কম্পারিজন। আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে? ব্লগটা ছিল সাইমন রিসোর্ট, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সব রকম কমেন্টই আমি সাদরে গ্রহণ করব। সাইমন রিসোর্টের পুল যে পুলের জায়গাটা খুবই ভালো লাগে। সন্ধ্যার পরে চেষ্টা করবেন এখানে এসে সময় কাটাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। থ্যাঙ্কস ফর ওয়াচিং ট্রাভেল বুক পিটি।